Welcome to BD Car Heaven. Our new collection has arrived. আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আমি সোহেল বলছি কারামে থেকে। আজকে একটা অসম্ভব সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি। একদমই লো বাজেটের মধ্যে যাদের খুব ভালো একটা গাড়ি দরকার তাদের জন্য হচ্ছে আমার এই 100 গাড়ি, যেটার অবিশ্বাস্য হলেও সত্য যে সামনে পিছনে এখন মতো গ্লাস হচ্ছে অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট হচ্ছে অরিজিনাল এবং 1 ইঞ্চি পরিমাণ কোথাও খোলা কাটা নাই। আমি বলছি 100 গাড়ি, টয়োটার 94 মডেলের একটা 110, সিসি হচ্ছে 1500 এবং গিয়ার হচ্ছে অটো, আপনার ডোর হচ্ছে ম্যানুয়াল, সিএনজি করা গাড়ি। আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো, আশা করি আপনাদের পুরো ভিডিও দেখতে ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং একদম শেষের দিকে আমি কাগজ এবং দামের কথা বলবো। আমার ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, 73 গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেটে আসার যে রাস্তাটা তার ঠিক মিডল পয়েন্ট হচ্ছে আমাদের শোরুম। এটা হচ্ছে ঠিক পানি ভবনের সাথে যে গাড়ির শোরুমটা, সেই শোরুমটাই। এবং আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে। আর ফোন নম্বর হচ্ছে 0178555707 এবং আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01616762000। সম্পূর্ণ ভিডিও দেখা আমি জানাচ্ছি আপনাদেরকে। বলছিলাম এই 100 গাড়ির কথা, যেটা সামনের গ্রিল লাইট সব কিছু হচ্ছে গাড়ির সাথে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আসলে এই এত পুরনো গাড়ি এতটা ফ্রেশ, এটা আপনারা সরাসরি না এসে দেখলে বুঝতে পারবেন না। দেখেন একটা ক্রস ভিউ আছে একদম, এই যে এখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত কোথাও কিন্তু কোনো ইঞ্চি পরিমাণ আপনার আঁকাবাঁকা নাই, কারণ হচ্ছে গাড়িতে কোনো ডেন্টের কাজ ছিল না এবং কোনো ডেন্ট হয় নাই। এবং পিছের ব্যাকলাইটটাও একদম গাড়ির সাথেটাই আছে। টয়োটার মধ্যে করোলা যে গাড়িগুলো, সেই গাড়িগুলো অলওয়েজ খুব ডিমান্ড বাংলাদেশের জন্য, কারণ হচ্ছে এইটা পার্টস অ্যাভেলেবল। এবং যেমন তার আগে ছিল আপনার 90 গাড়ি, তারপর হচ্ছে 100 আসছে, 110, তারপর হচ্ছে আপনার কী বলে এটাকে এক্স করোলা, এলুন, প্রিমিয়ার সবই কিন্তু টয়োটা করোলার মধ্যে গাড়িগুলো। তো গাড়ির সব কিছু একদম গাড়ির সাথে অরিজিনালগুলো আছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে একদমই লো বাজেট যাদের খুব বেশি গাড়ির প্রয়োজন তারা একদম চিন্তামুক্ত শোরুমে চলে আসেন। গাড়ি ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে নিঃসন্দেহে, এবং দাম নিয়ে আপনাদের আটকাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ইঞ্জিন দেখাই, তারপরে দেখাচ্ছি ইন্টেরিয়র এবং ব্যাকডোরটা। দেখেন ইঞ্জিনটা এখনও নিখুঁত ইঞ্জিন। গাড়ি কখনো বয়সে বুড়া হয় না, গাড়ি সবসময় মেনটেন্যান্সের কারণে বুড়া হয়। সো আপনি যদি ওয়েল মেনটেন করতে নাই পারেন তাহলে আপনার কাছে একদম ব্র্যান্ড নিউ গাড়িগুলো টিকবে না। তো আমি কি গাড়ি কিনছি এবং সেটা কতটুকু ভালো কন্ডিশন আছে সেটা হচ্ছে মুখ্য বিষয়। হ্যাঁ, আপনি দেখেন এখন পর্যন্ত যে চেসিসের অংশগুলো দেখেন না, নিচে একদম দেখা যাচ্ছে কিনা দেখেন। হ্যাঁ, এখনও নিখুঁত অবস্থায় আছে, তো এইগুলোই তো আপনাকে প্রুফ করবে যে গাড়ির কন্ডিশনটা কতটা ভালো ছিল, এখন মতো ভালো আছে। হ্যাঁ, সো আসেন শোরুমে, আসেন, এসে দেখেন গাড়ি, নিজের চোখে দেখেন। নিজের চোখকে তো অবিশ্বাস করতে পারবেন না, নিজের চোখে দেখে তারপর হচ্ছে আপনারা ডিসিশন মেক করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ইন্টারভিউ দেখাচ্ছি। দেখেন প্রতিটা বিট কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনাল যেমন থাকার কথা তেমনটাই আছে। গাড়ির রং হয়েছে, গাড়ির রং হওয়াটাও জরুরি ছিল, কারণ হচ্ছে এদিকে নীরব, এত পুরোনো গাড়ি রং ছাড়া আসলে আপনাদের পছন্দ হতো না, কারণ হচ্ছে এগুলো আঁচড় থাকে, হ্যাঁ, দাগ থাকে অনেক, যেহেতু রাস্তায় চলা গাড়ি হলো। আপনি দক্ষ হলেও আমি দক্ষ না, এবং আমার এই অদক্ষতার কারণেও অনেক সময় গাড়িগুলো দাগ লেগে যায়, অ্যাক্সিডেন্ট করে। হ্যাঁ, সো হলো এই হচ্ছে
ব্যাক সাইডটা আমি এবার দেখাচ্ছি আপনাদেরকে আমার ইন্টেরিয়রটা। দুই বন্ধু হেঁটে যাচ্ছে আর কি, আল্লাহ তাদেরকে নেখা দেন। এই হচ্ছে ইন্টেরিয়র। আমার মনে হয় যারা গাড়ি আগে 100 দেখেছেন তাদের এই গাড়ির সম্পর্কে একটা স্পষ্ট ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। একদম নিখুঁত একটা গাড়ি, সাউন্ডলেস কার। আপনারা যখন আসবেন ইনশাআল্লাহ আপনারা এসে গাড়ি যখন স্টার্ট দিবেন, গাড়ি চালাবেন, তখন অবশ্যই আপনারা বলবেন না যে সোহেল ভাই যা বলছেন তার সাথে মিল আছে। সত্যিকার অর্থে ইন্টেরিয়র থেকে শুরু করে সব কিছু গাড়ির একদম অরিজিনাল মতোই আছে। আমি আপনাদেরকে হামলি রিকোয়েস্ট করব যে আপনারা যারা একদমই লো বাজেটে গাড়ি চাচ্ছেন এবং যাদের আসলে মোটরসাইকেল চালাচ্ছেন ফ্যামিলি নিয়ে, এবং এইতে যারা ঢাকায় বাইরে যেতে চাচ্ছেন বিশেষ করে দক্ষিণাঞ্চলে, তাদেরকে রিকোয়েস্ট করব যে মোটরসাইকেল রিপ্লেসে আপনারা এই গাড়িকে বাছাই করতে পারেন। আপনাদের 4 চাকা একটা গাড়ি আপনাদের পরিবারকে ইনশাআল্লাহ সেফটি দিবেন ইনশাআল্লাহ। এবং এই গাড়িগুলো অক্ষয় একটা গাড়ি, এগুলো রিসেল ভ্যালু অনেক ভালো। তো আপনারা নিঃসন্দেহে আপনারা ডিসিশন নিতে পারেন। তারপরেও আমি আপনাদেরকে বলছি না যে আপনারা না দেখে গাড়ি নেন, নিজের চোখে দেখে তারপর হচ্ছে আপনারা ডিসিশন নেবেন ইনশাআল্লাহ। আমি আশা করবো যে আপনারা আসবেন, অ্যাটলিস্ট 1 কাপ চা খেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনারা ডিসিশন করবেন ইনশাআল্লাহ। সিরিয়াসলি বলছি যে পিছনে কিন্তু খুবই কমফোর্ট। আমি যে বসে আছি আমি একটু মোটা, তো আশা করি আমাদের তো সবাই মোটা না, কিন্তু অনায়াসে 3 জন বসতে পারবেন ইনশাআল্লাহ, এবং খুবই কমফোর্ট বসা। আপনার টয়োটার 100 নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, আপনার বডি দেখবেন, এসি ইঞ্জিন দেখবেন, তারপর হচ্ছে আপনারা গাড়ি চুজ করবেন। সো এইটা নিয়ে কোনো কথা হবে না, শুধু কেনা হবে এবং অ্যাড করা হবে। এটা কিন্তু সবচেয়ে মজার বিষয় জানেন, বাংলাদেশে রিকন্ডিশন যখন আসছে, একদম প্রথম যে মালিক কিনেন সেই এটা কখন গাড়িটা রেজিস্টার হয়েছে 99-এ, মানে 99-এ যখন বাংলাদেশে প্রথম রেজিস্টার হয় যার নামে, এখন 23 সাল তার নামে আছে। আমার হচ্ছে প্রায় 14 বছর ধরে এক ভদ্রলোকের নামে গাড়ি ছিল, তার নামে আছে। তারপর হচ্ছে আপনার পেপারস, কারণ হচ্ছে 2013 সালের পর থেকে হচ্ছে আপনার স্মার্ট কার্ডের ব্যবহার হয়েছে, তার আগ পর্যন্ত অ্যানালগ বুলবুক ছিল। সো এটা 13 সালের পর আগে তো মালিকানা হয় নাই, কারণ এখানে মালিকানা বদল হলেও লেখা থাকতো যে মালিকানা পরিবর্তন। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা একদম প্রথম মালিকের নামে গাড়ি পাচ্ছেন আপনি, একদম প্রথম মালিক, মানে জাপানের রিকন্ডিশনের পরে বাংলাদেশে যে কিনেছেন তার থেকে এখন হচ্ছেন আপনি সেকেন্ড পার্টে হবেন বাংলাদেশে। সো এত পুরোনো গাড়ি এরকমভাবে পাওয়াটাও একটু আমার কাছে মনে হয় পার্সোনালি যে একটা ভাগ্যের বিষয়। আচ্ছা, এটার মডেল হচ্ছে 1994 এবং রেশন হচ্ছে 99, 2রা ডিসেম্বর, মানে আর হয়তো 1 মাস পার হলেই 2000 সাল হইতো, সিরিয়াল আসতে হয়তো 15 সিরিয়াল আসতো। আচ্ছা, এটা ফিটনেসের মেয়াদ হচ্ছে 4/4/2025, 4/4/2025 সাল পর্যন্ত হচ্ছে পেপারস, মানে আপনি একদম 2 বছর পেপারসের কোনো চিন্তা নেই। এবং ফিটনেসের মেয়াদ হচ্ছে 2রা ডিসেম্বর 2023 সাল, তার মানে ফুল এই বছর এবং 2 বছর পর্যন্ত কাগজপত্র নিয়ে কোনো পেরেশানি নেই। শুধু আসবেন এবং আপনারা নিয়ে গাড়ি চলে যাবেন ইনশাআল্লাহ। আশা করছি ভালো একটা মানুষের কাছে গাড়ি যাবে, কারণ হচ্ছে এই আমরা যারা মিড লেভেলের লোকজন আছে তাদের খুবই কষ্টের পোষা, এগুলো খুবই কষ্ট করে আমরা এগুলো করি। সো আমি আশা করবো, আমি দোয়া করি যে আল্লাহ খুব ভালো একটা মানুষের কাছে গাড়িটা যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এইটার দাম হচ্ছে 4,40,000 টাকা, এটার প্রাইস হচ্ছে 4,40,000 টাকা। অবশ্যই দাম কমবে ইনশাআল্লাহ, কিন্তু সেটা ফোনে কমবে না। আপনারা সরাসরি শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, পেপারস দেখবেন, তারপর হচ্ছে আমি দাম আপনাদেরকে অনার করে দেবো ইনশাআল্লাহ। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো গাড়ি নিয়ে।